আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। এসএসসি একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কানেক্টর। কানেক্টর ধারাবাহিক আলোচনায় আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2020 সালের কোশ্চেনটা সলভ করব। উইমেন আর নাওয়েডেজ অ্যাজ ইম্পর্ট্যান্ট অ্যাজ মেন। গুরুত্বপূর্ণ মানে অ্যাজ ইম্পর্ট্যান্ট অ্যাজ মানে মতো, পুরুষদের মতো গুরুত্বপূর্ণ এখন বর্তমানে মহিলারা in the society সমাজে। দে কনস্টিটিউট নিয়ারলি হাফ অফ আওয়ার টোটাল পপুলেশন। তারা হলো নিয়ারলি প্রায় আমাদের অর্ধেক জনসংখ্যার হাফ অফ আওয়ার টোটাল পপুলেশন। তারপর গ্যাপ দিয়ে বলছে দেয়ার ক্যান বি নো ডিনাইং দ্য ফ্যাক্ট দ্যাট। ফ্যাক্টের পর অষ্টপরীকে আমরা দ্যাট বসাই, এটা আমরা জানি। উই নো দ্যাট, উই ক্যান সি দ্যাট, নো ডিনাইং দ্য ফ্যাক্ট দ্যাট। তাহলে দ্বিতীয় অ্যান্সারটা দ্যাট হবে। আর প্রথম অ্যান্সারটা কী হতে পারে? প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট। আর আমরা প্রকৃতপক্ষে ইংলিশ হিসাবে ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি, ইনডিড এগুলো ইউজ করে থাকি। তো ইনফ্যাক্ট দেয়ার ক্যান বি নো ডিনাইং দ্য ফ্যাক্ট দ্যাট দে টু পজেস ইকুয়াল রাইটস। তাদের সমান অধিকার আছে, অ্যান্ড ডিউটিস, কর্তব্য আছে, ম্যান ডু, যেমনটা পুরুষ করে থাকে। তো যেমনটা হিসাবে আমরা কি আনতে পারি? অ্যাজ। হ্যাঁ, দে টু পজেস ইকুয়াল রাইটস অ্যান্ড ডিউটিস অ্যাজ ম্যান ডু। দে হ্যাভ নোবেল মিশন, তাদের আছে মহৎ লক্ষ্য, টু ফুলফিল অ্যাজ ম্যান। FULFIL, ফুলফিল। যেমনভাবে পুরুষেরও নোবেল মিশন আছে, ওরকম মহিলাদেরও আছে। ডি নাম্বার, দে গেট অপরচুনিটি, দেয়ার জিনিয়াস পাওয়ার্স ক্যাপাসিটিস উইল ব্লুম ফুলি। তাহলে ইফ দে গেট অপরচুনিটি, যদি তারা সুযোগ পায়, অপরচুনিটি পায়, দেয়ার জিনিয়াস পাওয়ার্স অ্যান্ড ক্যাপাসিটিস, তাদের যেই জিনিয়াস, প্রতিভা, পাওয়ার, ক্ষমতা, আর যে ক্যাপাসিটিস আছে, অ্যান্ড ক্যাপাসিটিস উইল ব্লুম, প্রস্ফুটিত হবে। ফোটা, ব্লুম মানে ফোটা, ফুলি পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হবে। থ্যাংকস ফর ওয়াচিং।